আরে ভাই কালেকশন সব সময় তো একদম হট হট থাকে আমার কাছে, আমি জিনিসই হট ভাই। মুজে ভাই এটার কথা মনে করেন কইতে গেলে ভাই আসলে আমি একেবারে হাসা কথা ভাই, একেবারে কসম সে বললাম ভাই। আচ্ছা, আমি যদি ঘুমাই মাঝে মাঝে যদি ফ্রিজের স্বপ্ন নাই ফ্রিজেতে বাইর করে কোনো কিছু খাইতাছি দিয়ে আমি এটাতেই খাইতাছি। এই সিস্টেমটা কি নতুন দেখা যায়? এটা হলো টিভি ভাই, টিভি। আর এই স্পিকারের কাজটা যে টিভির মধ্যে যে স্পিকারটা থাকে ওটা না? স্পিকার, হ্যাঁ হ্যাঁ না, ইউটিউব যদি আমি চালাইলাম আমার শুনলাম তখন আমি ভাই লাইন দিয়ে দেয় দাঁড়াতাম, লাইনটা তো পিছে গেছে। এটা ক্যামেরা ভাই, এই যে এখানে। ও আচ্ছা, ক্যামেরাও আছে নাকি? মানে একেবারে স্মার্টফোনের মতো একেবারে সব ভাই, সব আপনার বাংলাদেশি পণ্য। আর ভাই এটা হলো পুরাটা হলো নরমাল একেবারে। ও যে আইনোজার যেটা ভাই, হ্যাঁ আইনোজার, এটা হলো একটার গন্ধ একটা যাইতে দেন না, হ্যাঁ এমনি করে লাগা দিবেন, এই গ্যাপ বন্ধ করে দিবেন, কম ঠান্ডা করতে চাইলে এরকম করে দিবেন। আর আমার এই জায়গায় হলো ডিসকাউন্ট ভাই 18%, ডেলিভারি সারা ঢাকা হলো ফ্রি, উত্তরে হলো ফ্রি, আপনার নারায়ণগঞ্জ হলো ফ্রি, কেরানীগঞ্জ হলো ফ্রি। 12 বছর পর্যন্ত গ্যারান্টি, শূন্যের মতো 12 বছর পর্যন্ত এটা লাগে এমনি করে খারাপ থাকবো, যে কোনো সমস্যা হইব আমি নিজে হাত দিয়ে করলাম। দেন ফ্রিজ আর ফ্রিজ ভাই, অনেক ফ্রিজ একেবারে কম্প্যাক্টের মধ্যে, মানে ব্যাচেলর যারা আছেন ছোটখাটো ফ্যামিলি, ছোটর ভিতরে সবচেয়ে লেটেস্ট নয়া করে ভাই গ্যালাস দিছে। হাই হাই আমি নতুন দেখছি, আমি পাঁচ দেখলাম। আর্টিকুলিং সিস্টেমটা কি অনেকে কয় হ্যান্ডতে এক্সট্রা ঠান্ডা যাবে, ওটা বুঝা দাদা ভাই কোন ঠান্ডা তার মারা আছে নি আমরা, এই ঠান্ডার রিফ্রেশটা হ্যানে পড়বো। এই জায়গায় আবার একটা ডাইস বহাইন আছে, কালারের কোনো স্বল্পতা নাই, কালার আমার কাছে অনেক আছে। অনেকে আছে যে কক্সবাজার থেকে অর্ডার করবে, সেক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি কিভাবে পাবে? সব সেম তো ভাই। ওই যে 16267 এ কল দিব, কোম্পানি লোক বাইতে যে সার্ভিস করব। 2 and 5 GDX মডেলের ইনভার্টারটা কি ভাই অনেক ইনভার্টার বিদ্যুৎ বিল কম আসে, কেন কম আসে এটা আর কই তারা না, আস্তে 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 এটা কারেন্ট লোড লইব কম, অনেক ফ্রিজ চালানোর লগে লগে একটা লোড লয়ে লয়, ওই লোডের লগে মনে করেন একটা বিলে পরে ওইটা এই লোডটা লইব না, কারণ বিলটা কমাইবো। এই দেখেন এটা উষমবালা দেখা দিলাম, এটা ফ্লেক্সিবল, হ্যাঁ কম করে ফোন ভাই, ফ্রিজটা তো এরকম এরকম লেডা গেছে, এটা কি করেন যায়, এটা আমি কম আইতাছি যা দেখুন। হাই হাই যদি রাবার সমস্যা, রাবার তো কোম্পানিতে পাবো ফ্রি, হ্যাঁ তারপরে ফ্রি না হইলো গ্যারান্টি ওয়ারেন্টি যদি নাও থাকে তাহলেও তো এটা আমি টাকা লাগবো 500 লোমো 1500 1000 ধান্দা করবো আমি। আচ্ছা আমি সময় দিছি ভাই, আমি ধান্দা করবো না এরকম। নন ফ্রস্ট দেখেন, অস্থির একেবারে নন ফ্রস্টের মধ্যে। হ্যাঁ ভাই 3B0 GDEN DD বলতেই ভাই ডিজিটাল ডিসপ্লে ভাই। এটা হলো 146 লিটারের ডিপ, এটা হলো একটা ভাই সব দিক থেকে দেখা যায় খোলা খুলে রাখছেন একবার। হাই হাই ভাই কুরবানি উপলক্ষে নাকি এগুলা আরো আছে ভাই, ওই যে ফ্যানের হেডেই হরালাম এখন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আমরা চলে আসলাম হচ্ছে HR ইলেকট্রনিক্সে আপডেট কিছু ফ্রিজের কালেকশন নিয়ে। মাত্র 10 থেকে 8 দিন আছে কুরবানির, যারা আপডেট ফ্রিজের কালেকশনের প্রাইসগুলো জানতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের স্পেশালি ভিডিওটা। সম্পূর্ণ ভিডিওতে সাহায্য করবে হচ্ছে জীবন ভাই। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। অনেকদিন পরে চলে আসা, তো কেমন কি কালেকশন রেখেছেন ভিউয়ার্সের উদ্দেশ্যে ভাই? আরে ভাই কালেকশন সব সময় তো একদম হট হট থাকে আমার কাছে, আমি জিনিসই হট ভাই। আচ্ছা হট ওকে। ভাইয়ের ভিডিও করে কিন্তু অনেক মানে প্রশান্তি পাওয়া যায়, বিকজ হচ্ছে ভাই কিন্তু কথাগুলো বলে একেবারে মনে থেকে। হ্যাঁ তো আজকে কিরকম কি ডিসকাউন্ট অফার বা কিরকম সুযোগ সুবিধা থাকে ভাইয়া? সুযোগ সুবিধা তো HR ইলেকট্রনিক্স মানে তো ডিসকাউন্ট, আর সুযোগ সুবিধা যদি আমি না দিতে পারি অল্টনে সারা বাংলাদেশের কেউ দিতে পারবো না, এটা তো চ্যালেঞ্জ। আর ওই যে কইলেন ভাই প্রশান্তি লাগে কে লেগে জানেন নি, হাসা কই মিছা কই না ভাই, তেল মেরা বেচি না। অনেক আছে ক্যাজুয়াল কথা করে ভাই ঘুমাং ফং করে বেচ চালায়, দরকার নাই ভাই, যেটা আছে এইটাই সলিড, যা আছে তাই ভাই কইয়া দেবো, ভালো লাগলে নিবেন, না ভালো লাগলে নাই। আচ্ছা আর আমার এই জায়গায় ডিসকাউন্ট হইলো ভাই অনেক, আমি আসলে একটু মানে 1 মিনিট সময় নিই। আমি অনেক জায়গায় দেখছি যে অনেকে 19% ডিসকাউন্ট, ইভেন অ্যারাউন্ড ঢাকা 1000 টাকাই করছে, সারা বাংলাদেশ 1000, আইলে 1000 রাখে। তাহলে ভাই ডিসকাউন্টটা কিন্তু আসলে 19% হয় নাই। আপনি অ্যাকচুয়াল রেটের উপরে যদি 19% দিয়ে এরপরে 1000 টাকা রাখে তাহলে ডিসকাউন্ট হয় বলছে 16%। আপনি একটু ক্যালকুলেট করে দেখবেন তাহলে বুঝে যাবেন। আর আমার এই জায়গায় হলো ডিসকাউন্ট ভাই 18%, ডেলিভারি সারা ঢাকা হইলে ফ্রি, উত্তরে হলেও ফ্রি, আপনার নারায়ণগঞ্জ হলেও ফ্রি, কেরানীগঞ্জ হলেও ফ্রি। আবার কেরানীগঞ্জ পুরাটা ফ্রি না ভাই, কাছাকাছি যাবো আর কি, যারা নাহলে মনে কষ্ট পায় তো। আবার নারায়ণগঞ্জ কাছাকাছি যাবো, এত দূর পর্যন্ত যাবো না, যাইতারি না তো ভাই, ভ্যান গাড়ি তো রক্ত শূন্যতা মরে যাবো চালাইতে, এই কারণে ভাই বেশি দূরে দিতারি না। নাহলে যদি বরিশাল পর্যন্ত ভ্যান যাইতো ভাই আমার, ওই জায়গা আমি ফ্রি করে দিতাম, ভ্যান যায় না। আর হইলো আপনার 18% ডিসকাউন্ট, এটার পরে এরপরে আইলে ওটা গোপনীয় ভাবে আছে, 19 দেই না আরো বেশি দেই না আরো কম দেই, ওটা ভাই আইলে বুঝবেন। আর কথার মাধ্যমে সবসময় ভাই মহব্বত বাইরে জায়গা। আর সবচেয়ে বড় কথা হইলো ভাই পার্সেন্টেজ যাই দেই
এই যে 12 বছর পর্যন্ত গ্যারান্টি, শূন্যের মতো 12 বছর পর্যন্ত এটা লাগে এমনি করে খাড়া থাকবো, যে কোনো সমস্যা হইব আমি নিজে হাত দিয়ে ওকে করলাম। আচ্ছা, এতটুকু সুযোগ সুবিধা আমি দিতে পারবো। সো আপনি অ্যাকচুয়ালি অফারটা মেনটেন করেন। অ্যাকচুয়ালি অফারটা হলো আপনার এমআরপি 100% পিওর এমআরপির উপরে আপনি 18% ডিসকাউন্ট, অ্যারাউন্ড ঢাকা হইলে ডেলিভারি ফ্রি, ঢাকার বাইরে হলে 1000 টাকা ডেলিভারি খরচ। আর যদি আপনি যদি কোন যে ভাই 19% নিয়ে 1000 টাকা ডেলিভারি খরচ দিবেন, তাহলে আমার কাছে 20% 1000 টাকা ডেলিভারি খরচ, তাও ভাই ঘুরে ঘুরে একই পড়বে কিন্তু। আচ্ছা, এই হলো অফার। আর কুরবানি উপলক্ষে ভাই আমার কাছে এত এত কালেকশন আছে, যা মনে করেন আমি জানি না আসলে কার্তিক কেমন আছে, আমার তো ভাই অনেক আছে। আপনি আয়া দেখা যাচাই বাচ্চাই কইরা লয়ে যেতে পারবেন। ওকে। আর অ্যাকচুয়াল রেটের উপরে একদম 100% পিওর রেটের উপরে ভাই আপনি পার্সেন্টেজটা পাইবেন। তো ভাই আজকে আমাদেরকে শুরু করবেন কোন ফ্রিজটা দিয়ে? ভাই শুরু তো সব সময় একদম বাচ্চা ফ্রিজ দেয়া করি, এরপরে আর সব মডেল মিলাই না ভাই ফ্রিজ, এনে দেন ফ্রিজ আর ফ্রিজ ভাই, একটা বড় অনেক ফ্রিজ আর গোডাউন বড় ফ্রিজ আছে। তারপরে যেহেতু ছোট দেয়া শুরু করি, টোনাটনির সংসার একবারে যারা শুরু করে একদম ছোট থেকে শুরু করে ভাই সংসার, টাকা কামাই না হলো ছোট থেকে শুরু করে। এই সবচেয়ে ছোট ফ্রিজ দেখা যায় ভাই, এটা হলো ওয়ালটনের সবচেয়ে ছোট। অনেকে ভাই এটারে কয় সবচেয়ে ছোট, হের কাছে এটা থায় না দেখে এটারে ছোট না, এটাও ছোট। এটা তো ভাই ছোট আছে, ওটা আবার আমার কাছে থায় না দেখে আমি এটারে ছোট। আর ওইটা কি ভাই, ওটা ফার্মেসির ফ্রিজ, ওইটিতে আসলে নরমাল বাসা বাড়ির লেগা না। আর আমি ফার্মেসির ফ্রিজ বেচছি না, মহব্বত ভাই বাসা বাড়ির মানুষের লগে হইব, ওই ফার্মেসি ফার্মেসির লগে মহব্বত করে ভাই লাভ নাই। তো এই দেখাই ভাই, এটা হলো আপনার 8 সিফটি ফ্রিজ। আর অল্টন হইলো সিফটি কিন্তু হয় না, অল্টন লিটার। আর এই যে দেখেন লেখা আছে 132 লিটার আর 129 লিটার। অনেকে ভাই 132 লিটার গয়া ভালাভালি বেচা লাইছে, 132 লিটার গয়া আরে বড় ফ্রিজ বেচছে রে। আসলে কিন্তু ভাই 129 লিটার, এটা জিনিয়ন হলো আপনি 129 লিটার রাখতে পারবেন। আর 129 লিটার যে রাখতে পারবেন এটাও কিন্তু হইব না ভাই, একেবারে যাইতে হইতে চেয়ে দিবেন এটা হইব না, একটু কম রাখতে হইব, তাহলে ফ্রিজটা সার্ভিসটা ভালো দিব। আর এটা হলো ভাই 50-50 বলতে অনেকে বুঝে ভাই 50-50 কি, এটা হলো নরমাল আর ডিপ সমান। আচ্ছা, দেখেন একেবারে কম্প্যাক্টের মধ্যে, মানে ব্যাচেলর যারা আছেন ছোটখাটো ফ্যামিলি, এরে ইনটেগোটা এখন পর্যন্ত কক্সিডো খোলাস না রে। আচ্ছা, এই যে দেখেন এটা উপরে হইলো ডিপ, নিচে হইলো নরমাল ভাই। হ্যাঁ 50-50। আর এটা ডিমের খাচ্ছে, এগুলো সব হলো রিমুভেবল ভাই, সব খুললা আপনার ডেলা পরিষ্কার করতে পারবেন। আর এটা হলো এই যে গ্যাস কিট, এই যে এডি ভাই খোলে সব খুলবো সব, এই গেট আপনি খুলে নেবেন। আচ্ছা, এটা গেটের কালার পছন্দ হইতাছে না, 2 বছর 4 বছর চালাইছে, আরে নতুন ডিজাইন আইছে, এটা ভালো লাগে না, ওই কালার আপনি গেট চেঞ্জ করতে পারবেন। গেট চেঞ্জ করতে অত বেশি লাগে না ভাই, সামথিং কিছু টাকা লাগে, অনেকে ভাঙ্গা টেঙ্গা লাইলেও চেঞ্জ করে। হ্যাঁ, আর আপনার 26,990 টাকা 18% ডিসকাউন্ট দিলে, আমি 19% এটা করে দিই, 19% ডিসকাউন্ট দিলে 21,832 টাকায়। আর 18% ডিসকাউন্ট দিলে আইবো ভাই 22,132 টাকা। আইলে কইছি কমায় দিমু, ওই হন্তে কমায় দিমু ভাই 22,000 এর রাখমু, এরপর আবার ডেলিভারি ফ্রি দিমু। তাই আপনি একটা জিনিস হিসাব করে দেই ভাই, 19% যদি দেয় আর যদি 1000 টাকা ডেলিভারি খরচ লয়, তাহলে 21,832 টাকা। হ্যান্তে নিলে 21,332 টাকা বাদ দিয়ে দিব, কত হইব 22,500 তো আপনার ঘরে যাবো, আর আপনি 22,000 আমারতে ঘরে নিতে হবে। ওকে, মানে 500 টাকা কম। আর ওই যে ওই যে ওইটাই ওই হ্যান্তেই মনে করেন ডিসকাউন্ট দেয়। আর ছোট ফ্রিজ তো ভাই বেচা লাভই থাকে 200-300 টাকা ভাই, এর বেশি থাকে না। তো 19% 18% এর ভেরিয়েশনটা আপনার আমি বুঝিয়ে দিলাম, যে 18% দিয়ে আপনার বাসা পর্যন্ত নিতে কিন্তু আবার 1000 খরচ দিলে আপনার আহে লিগেল আহে 22,800 নিলে ওইবারে আরো 300 কমাই দিব, 22,500। আপনি তো খুশি, হাই রে 22,500 300 কমাই দিছে না আপনি ভাই, আমার 18% ডিসকাউন্ট দিয়ে ভাই 22,000 নিতে পারবেন। তো 19% ডিসকাউন্ট দিতে বেশি দিয়ে নিলে রাইট, মানে ডেলিভারি একেবারে ফ্রি থাকবে, ফ্রি। হ্যাঁ, তাহলে ওই সিস্টেমটা ওইটা ভাই, অনেকে মানে আছে একটু ট্যাগ কামানোর পলিসি এক একজনের এক এক রকম। আমি ওই যে ট্যাগ কামাইনের মিস হয়ে যাবো, কামাই ভাই কামাই দিয়ে তো আইছি, ট্যাগার লগে সম্মানও কামামো, মহব্বতও কামামো, ভরসাও কামামো, বিশ্বাসও কামামো। এটা হলো ভাই 1D4 GDEL মডেলের ফ্রিজ। এটা আবার 50-50 না, এটা হলো 60-40। নরমালটা হলো 60, ডিপটা হলো 40। যার মনে করেন যে নরমাল একটু বড় লাগবে, হ্যাঁ এই ফ্রিজটা নিতে পারবেন। আর যদি মনে করেন যে না আমার ডিপ নরমাল একটা ওইলি হইছে, তাহলে আর 50 নেবেন, কে লাগা ওইটা ডিপ আর এটা ডিপ সেম। আচ্ছা, ওকে, নরমালটা খালি একটু বড়। আর এটার রেট হলো 28,990 টাকা, 18% ডিসকাউন্ট দেব 23,992 টাকা। 23,992। আইলে কিন্তু আরো কমবো ভাই, ওটা কমাই দেবো, ওটা আপনার ওটা গোপন থাকলো, ওটা গোপন থাকবো। আইলে 100% কমবো, আর কমবো কিন্তু কিনলেও কমবো, এটা করে দেবে ভাই। আইবেন আয়া কইবেন যে ভাই আপনি কইছিলেন না কমবো, তাইলে কমাইতাম না। আচ্ছা, আয়া এক কাপ চা খাইবেন আমার লগে, একটু
মহব্বত বাড়াইবেন কমায় দেব ওকে আয়া কইবেন ভাই কমায় দেন আমি দিতাম না কিন্তু আচ্ছা ঠিক আছে এখন যেটা দেখবো এটা হলো ভাই 2A3 GDX মডেল GDX হ্যাঁ GDX EL EH এটার ভিতরে এই তিন ধরনের প্রোডাক্টের ভিতরে ভাই দামের ভেরিয়েশন আছে দামের ভেরিয়েশনটা কি এই যে GDX হলো ভাই এই যে সাইডে বিট লাগাই না থাকবো আচ্ছা আচ্ছা ঠিক আছে এই বিট লাগানো আছে হ্যাঁ আর GDEL যেটা হলো ভাই এটা হলো এই যে এরকম বিট ছাড়া ফ্রেমলেস এটা আবার দাম একটু বেশি অনেকে মনে করেন EL দেখা GDX বিট চালায় তো এরা অনেক সময় করে এটা দামের ভেরিয়েশন ভাই 1000 টাকা হয়ে যায় আবার 2000 হয়ে যায় এরকম GDEH এর লগে আবার এটার লগে 2000 টাকা দামের ভিতরে স্পেস সব সেম শুধু ডোরটা চেঞ্জ হয়ে যাবে আবার অনেকে ভাই কালার দেখায় দাম বেশি রাখে কালারে কোনো দাম নাই এটা ভুয়া কথা মানে ডোরের ডিজাইনে দাম আছে এই আর তফাৎ বেশি না ভাই হালকা কিছু রাইট এটা হলো 1150 213 লিটার আর 176 লিটার আচ্ছা খুলে দেন 50 মডেলের উপরে ডিপ নিচে নরমাল হ্যাঁ আর এটা রেট হলো ভাই 33990 টাকা 18% ডিসকাউন্ট দিলে আইবো 27812 টাকা 27812 টাকা ওকে তারপর আর এটা হলো ভাই 2B3 GDEL মডেল একটা ফ্রিজ আচ্ছা এটা হলো কি ভাই এটা হলো ছোটর ভিতরে সবচেয়ে লেটেস্ট এটা কি লাগে লেটেস্ট এটা ভিতরে দেখলে বুঝে যাবে ভাই আমি খুলে দেই ওই জায়গাটা স্পেস কম এলে আমি খুলে দেই তারতাছি না এই জায়গা খুলে দেই এটার কালারটা কিন্তু সলিড কালার একদম সলিড কালার ভাই আবার নয়া করে ভাই গ্লাস দিছে হাই হাই আমি নতুন দেখছি আমি পাঁচ দেখলাম গ্লাস দিয়ে দিছে না আই না আমি খুলিও না আচ্ছা আচ্ছা আতাইতে আর ভালো লাগে না আচ্ছা এখানে আবার আর্টি কুলিং সিস্টেম আছে এটা হলো কি ভাই আর্টি কুলিং সিস্টেমটা কি অনেকে কয় হ্যান্ডতে এক্সট্রা ঠান্ডা যাবে এটা বুঝা কথা ভাই কোন ঠান্ডা তার মারা আছে নি এন্দা এখানে সার্কিট বনে ঠান্ডা যাবে এটা যায় না এটা মিছা কথা ভাই এই ঠান্ডাটা কেমনে যায় এটা তো ঠান্ডা যায় হ্যাঁ এটা কেমনে যায় এটা কয়ে দিই ভাই এই জায়গা থেকে আমরা ডিপ কোন ঠান্ডা হয় মনে করেন তো ফুটা ফাটা নাই সিদ্ধি দাইতে থাকবো এটা মনে করেন এই হ্যান্ডটা আস্তে আস্তে দেখবেন আমি চালু দিয়ে এই জায়গায় হাত দম কারণ এই যে হাত দেন তো যখন ঠান্ডা হয়েছে 2 মিনিট চালাবো ওকে ওকে প্যাকেট করে ভাগা জমে রবে সিস্টেম এটাই সারাদিন চালানোর তো সময় নেই ভাই তারপরে এইটা দেখা দিই এই যে ঠান্ডা হওয়া শুরু করে আস্তে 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 পুরোটা ঠান্ডা ঠান্ডা হওয়ার পরে যখন এই জায়গায় পুরোটা ঠান্ডা হবে না তখন আমরা ডোরটা লাগাই না থাকবো ডোরটা খোলা থাকলে ঘাস তো বাইরে যাবো ডোর লাগাই না থাকলে এই ঠান্ডার রিফ্রেশটা হ্যানে পড়বো এই জায়গায় আবার একটা ডাইস বহাইনা আছে এটা যখন আস্তে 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 কুলিং হয়ে পড়ে তখন এই যে একটা মানে ওই যে আছে না সৌর বিদ্যুৎ এই যে বাড়ি এই যে মারছে এই যে বাড়ি খেয়ে এই জায়গায় ঠান্ডাটা বাড়ি খেয়ে বাড়ি খেয়ে এই ঠান্ডাটা আবার ভিতরের দিকে দিতে থাকবো এই সিস্টেম হলো ভাই এইটা অনেকে কয় হ্যান্ডে এক্সট্রা বলে হ্যান্ডে এক্সট্রা ঠান্ডা দিবে আচ্ছা আচ্ছা তো এটার গুমর ফাঁস হয়ে গেল এতদিন না এটা হবে হাঁচা কথা এটা একটা লিগ ভাই কারণ কি আমার যদি কেউ বুঝায় যে ভাই এটা এই হ্যান্ডা তো বাতি জ্বলে তো হ্যান্ডা বাতি জ্বলতে হলে এই জায়গায় বাতি একটা লাগাই না আছে মাগা লাইন নাই তাহলে বাতি দিয়ে জ্বলবো করতে আসলে এটা বুয়া কথা আমার লাইন দেখাই দেব আমি চোখে দেখা বিশ্বাসী ভাই বুঝলেন না আপনি দেখবেন যাচাই বাছাই করবেন এরপরে কিনবেন এটা ভাই 37790 টাকা এটা ডিসকাউন্ট দিয়ে আইবো আপনার 30900 টাকা 30900 টাকা ওকে আর এটা সেম কালার মাগার এটা দেখতে মনে হইতাছে কি ভাই বড় হ্যাঁ আসলে হলো এটা তো ছোট ফ্রিজ আচ্ছা লম্বায় বড় দেখেন এটা 2 আঙ্গুল বড় ভাই অনেকে এনে বেলকা খায় জায়গা হ্যাঁ এটা হলো 12.5 সিফটি এই সাইডে যেটা দেখলাম না এটা 12.5 সিফটি 223 লিটার আর এটা হলো 10 সিফটি 176 লিটার আর 163 লিটার ফুল তারতাছি না ভাই মালটা জায়গা যেহেতু একটু শর্ট এটা এইভাবে দেখতে হবে আর কালার আছে ভাই কালার আর কালারের কোনো স্বল্পতা নাই কালার আমার কাছে অনেক আছে অনেক সময় কাস্টমার আয়া কয় ভাই আপনি কইছেন কালার আছে ভাই ভিডিও ছাড়া রাইছেন 5 দিন পরে 5 দিনে বেচ চালাইছি 500 তো কইতে থাকবো আর তাড়াতাড়ি তো নক করতে হবে আর ওইটা ওই 10 সিফটি যেটা ওটার রেট হলো ভাই আপনার 32490 টাকা 18% ডিসকাউন্ট দিলে 27700 না সরি 26700 আচ্ছা আর যদি আপনি 19% ডিসকাউন্ট লন তাহলে আইবো আপনার 26300 এরপর আবার 1000 ভাড়া দিলে আইবো 27300 আর আমারতে 26700 দে ভাই তেল দিতে হবে ওকে অনেকটা কমে পেছেন হ্যাঁ এই সিস্টেম হলো এটা আর ভাই গ্যারান্টি ওয়ারেন্টি ইস্যুটা কই দেই যে ছোট মোটো দেখাইছি গ্যারান্টি হলো কি ভাই অল্টন যত ফ্রিজ আছে সব ফ্রিজের গ্যারান্টি হলো 12 বছর আচ্ছা কম্প্রেসার গ্যারান্টি 12 বছর স্পেয়ার পার্টস 4 বছর হোম সার্ভিস ফ্রি 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি 1 বছর ডোরের গ্যারান্টি 3 বছর অথবা সার্ভিস 5 বছর এই সব ভাই কার্ডের ভিতরে লেখা আছে আমি চামার মুখে কই দিছি আর হয়ে গেছে হইবো না বাট ভাই অনেকে আছে যে কক্সবাজার থেকে অর্ডার করবে সেক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি কিভাবে পাবে সব সেম তো ভাই ওই যে 16267 এ কল দিব কোম্পানি লোক বাইতে যে সার্ভিস করব এখন বাসা নিয়ে আসতে হবে না বাসায় সার্ভিস হবে ভাই কক্সবাজার থেকে আনা সম্ভব না কক্সবাজার তো অনেক দূরের কথা কইছেন ভাই আপনি হিসাব করেন না
আমার গল্লির ভিত্তি মনে করেন একটা ফ্রিজ 5 তলা এনে উঠেছে, সমস্যা হয়েছে, ওটারে নামায় 5 তলাতে নামায় আইন না হ্যাঁ সার্ভিস সেন্টারে পাড়ায় আবার হতে সার্ভিস সেন্টারে আইন না আবার 5 তলায় টাইন না ওড়ান, এই পেরেশানি কাটা লেবো ভাই। এটা বাইতে যেই মনে করেন সার্ভিস হইব। এরপর হলো গ্যারান্টি ওয়ারেন্টির ইস্যুর দিক দিয়ে কয়ে দিলাম এটা তো সবাই তো কয় যে ভাই টাকার দিক দিয়ে আর সুবিধার দিক দিয়ে দিবেন না, ওটা আছে। আচ্ছা আচ্ছা, ওটা চুরি ভাই, এটা মামলা, এরকম করা মামলা কম ভাই। আমি ভাই কাস্টমাররে ভালোবাসি, এরাই ভালোবাসি, কোম্পানিরও বাসি, কম বাসি, কাস্টমারের বেশি বাসি। ঠিক আছে। এরপর যেটা দেখবো এটা হলো ভাই 2 and 5 GDX মডেলের ইনভার্টার। ইনভার্টারটা কি ভাই অনেক ইনভার্টার বিদ্যুৎ বিল কম আসে, কেন কম আসে এটা আর কই তারা না, এটা খালি কয় কম আসে। এটা হলো কি ভাই অনেক মানুষের ভিতরে আছে না চালাক মানুষ, অনেকে আছে আবার বেশি চালাক, আবার আছে অতিরিক্ত চালাক, এরকম ভাই এটা হলো একটু বেশি চালাক হয় মনে করেন কম্প্রেসার আস্তে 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 ঘুরবো, আস্তে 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 এটা কারেন্ট লোড লইব কম, অনেক ফ্রিজ চালানোর লগে লগে একটা লোড লয়ে লয়, ওই লোডের লগে মনে করেন একটা বিলে পরে ওইটা এই লোডটা লইব না, এখানে বিলটা কমাইবো। নর্মাল ফ্রিজ গুলোতে ভাই 50 টাকা বিদ্যুৎ বিল কম আসে। ওকে। এরপরে হ্যানো কিছু গোপন আছে, এটা ভাই ভিডিওতে কোন যাবো না, এটা আইবেন বা ফোন দিবেন দেখবেন সুন্দর করে একদম বিস্তারিত ক্লিয়ার করে দিবেন। হ্যাঁ, এর ভিতরটা দেখি আমরা। এটা ভাই দেখতে মনে হয় কি ছোট, আসলে স্পেস কিন্তু অনেক বড় ভাই। দেখেন এই যে একটা আরডি কুলিং সিস্টেম আছে, সিস্টেম কিন্তু ওই সেমই ভাই, ঠান্ডা কিন্তু হ্যান্ড টেক্সট আইতো না, হ্যান্ড ঠান্ডা লাগবে বাড়ি খাই ওটাই বাড়ি খেয়ে যাবে। হ্যাঁ, আর এটা হলো কি স্ট্রং করছে, এই খোলা যায়, এই সব এগুলো খুলে খুলে ওয়াশ করতে পারবেন। এখন আমি খুললে ভাই আমার লাগাইতে লাগবে, হারাম লাগাইতে। ওকে, হ্যাঁ লাগিয়েছে। এটা হলো ভাই এমনি এই হ্যানে আরেকটু কয়ে দিবে, অনেকে কি করে যে আসলে এটি সব কয়ে দিলে পরে ব্যবসায়ীরা আমারে ফোন দেয় তো, আচ্ছা ভাই সবই তো কয়ে দিচ্ছেন, টাকা মুকিদা তাই আপনার বাপের আছে দেখে কি আমার আছে, আমার লাগবো না, আমার বাপেরও নাই ভাই, আমি হাঁচাটা কয়ে বেচবো ভাই। তারপর বলে আপনি হাঁচা কয়ে বেচছেন, আল্লাহ যা দিব আলহামদুলিল্লাহ, ওই কমে মিষ্টি বেশি তো ভাই। ঠিক আছে। এই যে ভাই দেখেন এটা উষমবালা দেখা দিলাম, এটা ফ্লেক্সিবল। হ্যাঁ, অনেক সময় কি হয় ভাই এটা তো ম্যাগনেট, হ্যাঁ রাবার টাইপের, দেখেন সফট, হ্যাঁ রাবার টাইপের। এটা কি হয় আপনার আমি যখন 2-4 বছর ইউজ করবো করতে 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 অনেক সময় কি হয় ভাই আমরা ইলেকট্রনিক জিনিস তো ভাই এটা তো বাপমা নাই, যে কোনো সময় যে কোনো সমস্যা হয়ে যেতে পারে। যদি কি হবে ভাই 12 বছর পর্যন্ত কি এটা আল্লাহ হয়ে যেতে হবে ভাই, নাউজুবিল্লাহ, ওটা অন যাবো না, হইতেও পারে ভাই ইলেকট্রনিক জিনিস, এটা হাত নাই কোনো কিছু। হ্যাঁ, এটা ওই যে চালাইতে চালাইতে লাগাইছি গুলছি লাগাইছি গুলছি, এটা কি লেতলেতা হয়ে গেছে গা, মনে করেন এরকম তেনা গেছে এরকম করে, তখন এটা কি লাগে না লাগে না, তখন এটা ওই যে লাগাইলে যাইতা রশিদা বাইন্দা এরপরে এটা থই, হ্যাঁ তো লাগে না, ম্যাগনেটটা নষ্ট হয়ে গেছে গা। এখন 3 বছরের মাথায় নষ্ট হয়ে গেছে, এটার গ্যারান্টি তো আছে ভাই, কম্প্রেসার সারা যে পার্টস গুলো আছে এটা তো 4 বছর গ্যারান্টি আছে, মাগার এটারও 4 বছর গ্যারান্টি আছে। তাহলে এটা কি হয় লেতলেতা হয়ে গেলে কাস্টমার দিছে আম করে ফোন, ভাই ফ্রিজটা তো এরকম এরকম লেডাই গেছে, এটা কি করেন যায়, এটা আমি কম আইতাছি যা দেখবো হাই হাই এটা দিয়ে রাবার সমস্যা, রাবার তো কোম্পানিতে পাবো ফ্রি, হ্যাঁ তারপরে ফ্রি না হইলো গ্যারান্টি ওয়ারেন্টি যদি নাও থাকে তাহলে তো এটা আমি টাকা লাগবো 500 লোমো 1500 1000 ধান্দা করবো আমি, কারণ আমি সময় দিছি ভাই, আমি ধান্দা করবো না এরকম। তো অনেক সময় কি হয় যে এটা আবার চেঞ্জও করতে হয় না, এটা কুমকুমা গরম পানিতে লেবু চিপড়ে থুইয়া মনে করেন একটু সুন্দর করে 2-10-15 মিনিট চুবাই রাখবেন, রাইকা কাপড়ের মধ্যে রইতে নিয়ে হুগা দিবেন 10-15-20 মিনিট, ঠিক আছে, উগা দিলে দেখবেন ম্যাগনেটটা টাইট হয়ে গেছে গা, লাগা একদম ই করবেন দেখবেন নতুন হয়ে গেছে গা। আমি আইনা এইটাই করবো, এইটাই কইরা আমি এইটাই আপনার বাসায় নিয়ে লাগাই দেবো, আপনারাই লাগাই দেবো, ধান্দা 1500 আমি খাইলাম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটা যদি না হয় ভাই আপনাকে নিজে করেন, কইরা যাচাই নিজে করেন, হয় নাই এরপরে 1500 দেন না, সমস্যা কই, আগে ওয়ালন না এরপরে আগে চেষ্টা করেন। হ্যাঁ ঠিক আছে ভাই, প্রাইসটা বলে দিন। এটা হলো 44,990 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে দেব 36,666 36,666 টাকা। ওকে ঠিক আছে। এখন যেটা দেখবো এটা হলো ভাই 2E0 GDX মডেল, আমি দুটো একলাগে দেখা দিই ভাই, সেম মডেলই তো। আর এটা হলো 2E0 GDSH, এই যে EL GDX এই যে বিট লাগাই না ভাই, বিট লাগানো আছে, আর GDSH যেটা এটা এরকম দৌড়ইব, এটা ফ্রেমলেস, এটা দাম একটু বেশি, এটা আমি খুললা দেখাই ভাই। ঠিক আছে, এই যে দেখেন এই যে আরডি কুলিং সিস্টেম একই ভাই, তার নাই না, তার নাই। আর এটা ভাই ডিমের খাচ্ছি এমনি করে, এটা উল্টো করে রাখছে, এটা এমনি করে বাবা দিবেন, ডিম ডিম বসাইবেন, ডিম রাখতে হবে। হ্যাঁ, আর ওই যে ভাই ওটা প্রিমিয়াম টাইপের দিছে, এটা ওয়াও মস্ত ভেজিটেবল আর কি সিস্টেম। এটা
দেখছেন না, এটাও দেখেন ভাই। আচ্ছা সেম মডেল, ভিতরে সব সেম। এটা কিন্তু আবার পটলা পাটলি না ভাই, এটা সেম মডেলের মধ্যে খালি ডিজাইনটা একটু ভিন্ন, ডিজাইন চেঞ্জ, ডোরের ডিজাইন চেঞ্জ। হ্যাঁ, এটা রেট হলো ভাই 40,490, এটা হলো 41,290। এটা ডিসকাউন্ট দেব 33,200 টাকা, এটা ডিসকাউন্ট দেব 33,900 টাকা। ওকে, দেখছেন ভাই ব্যবধান কুটুক সিম্পল সিম্পল। হ্যাঁ, এরপর হলো 2D 4GD EL মডেল। এটা কিন্তু ভাই 1450, 250 লিটারের ফ্রিজ আর 244 লিটার। এটাও 14 250 244। এটা দেখেন, এটাতে বড়, কিন্তু এটা কিন্তু ছোট ফ্রিজ, ভিতরে ছোট 13.5 হয়। এটা ভিতরে চাপা কিন্তু লম্বা। আচ্ছা আচ্ছা, এই যে দেখুন লাম্বার মধ্যে যারা একটু আর কি বড় ফ্রিজ নিতে চান তারা কিন্তু অনেক আছে না ভাই, মাইয়া বাসায় গিফট টিপ দিব, দেখা যাবে বড় কিন্তু জিনিস ছোট, দামে কম, তাহলে সময় এটা দিতে পারে, অনেক বড় দেখা যাবে। এটা রেট হলো ভাই 39,790 টাকা। আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে আইবো 32,300 না 700, 32,700। তারপরে ভাই অনেক সময় কি হয়, অনেকে দেই ক্যালকুলেটর লয়ে বইয়া ডিম টিপ্পা কয় ভাই, ওই আমি ডিম টিপ্পা না ভাই, আমি ধাপার ধাপ মুখে কইতারি, কারণ কি করতে করতে ভাই মানে ব্যস্ত মুখস্থ হয়ে গেছে। তারপরে তো সব দিন শেষে কিন্তু মানুষই ভাই, রবট তো না, হয়তো বা 200-400 টাকা এদিক ওদিক হইতে পারে, ওটা একটু ক্ষমা, ওটা আপনারা এই ক্যালকুলেটর করে তারপরে আসবেন। আর এটা হলো ভাই 3D 8 GD X মডেল। X মডেল বলতে এই যে দেখেন, এই যে বিট, হ্যাঁ ইনভার্টার যেটা আছে ভাই, অনেকে কইয়া বেচবো এটা তো ইনভার্টার ফ্রি, না ইনভার্টার হইলে রাখতে ইনভার্টার, আর এই জায়গায় লেখা থাকতো আলটারা দিছে ভাই, অনেক দোকানে দেখছি আলগা। আরেকটু গোবর করে দিই ভাই, এই যে ইনভার্টার না ভাই, কত সুন্দর করে চ্যাপ্টার মতো হালা লাইট গেছে, এনে কোনো বাজ আছে না না। হ্যাঁ, আবার অনেক আছে কি ভাই ইনভার্টার লাগাইছে, লাগানোর পরে বেচনের সময় একটা সুইটা পড়েছে গা, পরে গেছে পরে স্টিকার তো ভাই, কারণ এটা লাগাইবার সময় এটা দেখবেন কি একটা বাজ পড়ে গেছে, মানে এক্সট্রা স্টিকার লাগায় অনেক। আমি ভাই নিজে যা দেখছি, ঠিক আছে, এরকম বাজ ওটা বাটপারি হয়ে যায় ভাই একরকম। টেকা মানে মানুষ ভাই, টেকার লেগে মানুষ এত পাগল ভাই, সবকিছু করতে রাজি। মানে ইনভার্টার আর নন ইনভার্টার তো ভাই প্রাইসের ডিফারেন্স আছে অনেক, আছে মোটামুটি। হ্যাঁ, মোটামুটি না, ভালো ডিফারেন্স ভাই। এটা যদি নন ইনভার্টার কিনি তাহলে ভাই এটা 49,190 টাকা, আর ইনভার্টার হলে 50,690 টাকা গায়ের মূল্য, তাহলে ব্যবধান কত গেছে? 1,000 পার্সেন্টেজ দিলে আপনার হয়তো বা 700 টাকা নেমে যাবো। 700 টাকা আমি ইনভার্টার নিবো, 700 টাকা করে ইনভার্টার নিবো, সমস্যা নেই। অনেকে না আমি ইনভার্টার নিবো না, আমি নন ইনভার্টার লবো, ওটাও কোনো সমস্যা নেই ভাই। ইনভার্টারই নিতে হইব বা নন ইনভার্টারই নিতে হইব এমন কোনো কথা নাই ভাই, দোনোটা সেমই, খালি ব্যবধান 50 টাকা, খালি ওটা হলো কম্প্রেসার হলো একটা সার্কিট বহা দিচ্ছে বাস এই। আর এটা হলো ভাই 1950, এটা হলো ডিপ উপরে, নিচে হলো নরমাল। আচ্ছা ঠিক আছে, এটা ডিসকাউন্ট দিয়ে ভাই 40,900 টাকা। 40,900 টাকা ডিসকাউন্টের পর। এটা হলো আপনার 3D 333 আর 348 লিটার গ্রোস। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর এই ইনভার্টার হলে কিন্তু আরেকটু করে দিই, স্টিকার তো হালা পড়ে গেছে, এইটা তো আছে, এটা তো পড়ে না, এই যে আলটাইনার আছে, ঠিক আছে। ইনভার্টার হলে ভাই হ্যাঁ হলে থাকবো ইনভার্টার, এই জায়গায় লেখা থাকবো আলটাইনার দিছে, তাইলেই ভাই এটা বুঝতে হবে। হ্যাঁ ঠিক আছে, ইনভার্টার দুইটা স্টিকার মাঝে লাগাইতে হবে না। হ্যাঁ, এখন যেটা দেখবো এটা হলো ভাই মানে একবারে সবার স্বপ্নের একটা ফ্রিজ। হ্যাঁ দেখেন কি কম রে ভাই, এটার কথা মনে করেন কইতে গেলে ভাই আসলে আমি একেবারে হাঁচা কথা ভাই, একেবারে কসমসে গেলাম ভাই। আচ্ছা, আমি যদি ঘুমাই মাঝে মাঝে যদি ফ্রিজের স্বপ্ন নাই, ফ্রিজেতে বাইর করে কোনো কিছু খাইতাছি দিয়ে আমি এটার থেকে খাইতাছি। আচ্ছা আচ্ছা, তো ভাই এটা কি জানেন ভাই, এটা এই সিস্টেমটা কি নতুন দেখা যায়? এটা হলো টিপি ভাই, টিপি। হ্যাঁ, ফ্রিজের ভিতরে টিপি, এটা হলো ট্যাপ। আর এই যে দুইটা দেখেন পম লাগাইছে, এই হলো স্পিকার। আর এই যে স্পিকারের কাজটা যে টিপির মধ্যে যে স্পিকারটা থাকে ওটা না স্পিকার। হ্যাঁ হ্যাঁ, না ইউটিউব যদি আমি চালাইলাম গান শুনলাম, তখন আমি ভাই লাইন দিয়ে দেয় দাঁড়াতাম, লাইনটা তো পিছে গেছে, এটা নামানো সম্ভব না। আচ্ছা, আপনি আর আমি নামাইতে গেলে এটা নিচে পড়েই মরে যাবো। আর এটা হলো ক্যামেরা ভাই, এই যে ও আচ্ছা ক্যামেরাও আছে নাকি, মানে একেবারে স্মার্টফোনের মতো একেবারে সব ভাই, সব আপনি সব করতে পারবেন এটা। আর অল্টনের সবচেয়ে লেটেস্ট ডাবল ডোরের ভিতরে এরা ভাই পর্যন্ত আরেকটা লঞ্চ হইছে 4 ডোরের, ওটা পর্যন্ত মানে কোম্পানি রেডি হয় নাই, আহেও নাই। কয়দিন আগে এড দেখলাম একটা 4 ডোরের ফ্রিজ, ওটা আসছে আহে নাই, আসলে তো আপনি এখানে পাওয়া যাবে ভাই। এই বাংলাদেশে পুরো ঢাকা সিটিতে কোনো জায়গা না পেলে ভাই এই যে জীবন বাইরে না পাইবেন। আচ্ছা, এটা আপনি দেখেন না কোনো জায়গা আসেনি, যেটা লঞ্চ করছে না ভাই এটার পিছে কিন্তু এটা আসলো। আচ্ছা আচ্ছা, দেখছেন কিনা কইতেন এটার পিছে এই ফ্রিজটা হয়তো ছিল, ঠিক আছে। কারণ এইটা যখন সামনে আসলো তখন এটার পিছে অন্যটা আসলো, এটা আবার একটু ওল্ড ভার্সনে এসে ওইটা সামনে আসছে এটা। আর এটা হলো ভাই 591 লিটার। আচ্ছা, 6A9
জিডি এনি বিডি। বিডি বলতে কি বাংলাদেশ, বাংলাদেশ, এটা বাংলাদেশের পণ্য, বাংলাদেশি পণ্য। আর ভাই এটা হলো পুরাটা হলো নরমাল একেবারে। ওই যে আইনোজার যেটা ভাই, হ্যাঁ আইনোজার, এটা হলো একটার গন্ধ একটা যাইতে দেয় না। ওই যে শুটকি মুটকি এক মুটকি রাখলে কোনটার গন্ধ কোনটা যাইবো না। এটা হলো পুরাটা ডিপ, আর ইটা হলো ভাই পুরাটা নরমাল, হালা খোলে না। আচ্ছা, এটা হলো পুরাটা ডিপ, আর এটা হলো নরমাল। আলমারি ভাই একেবারে অস্থির লাগতেছে। আর এই যে হিউম্যান ডিরেকশন এটি সব আছে ভাই। এটা বেশি ঠান্ডা করতে চাইলে হ্যাঁ এমনি করে লাগা দিবেন, এই গ্যাপ বন্ধ করে দিবেন। কম ঠান্ডা করতে চাইলে এরকম করে দিবেন, সবটাই সেম ভাই। হ্যাঁ, আর এই যা হলো ডুয়েল কন্ট্রোলার। ডুয়েল কন্ট্রোলার অনেকে কয় ভাই হ্যান্ড তো কন্ট্রোল করতে পারবেন, বৃত্ত কন্ট্রোল করতে পারবেন, জানেই না ডুয়েল কন্ট্রোলার কি না। সেটা এই যে তো কন্ট্রোল হইব, ইভেন আপনার মোবাইলে একটা সফটওয়্যার দিয়ে দেবে কোম্পানি, ওই সফটওয়্যার দিয়ে আপনি এটারে কন্ট্রোল করতে পারবেন। মানে মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, মোবাইলের মাধ্যমে। আর এটা ইউটিউব যা আছে ভাই চালায় দেয়, তাহলে যে দিলটা শান্তি হইতো ভাই। আমিও দেখতে পারতাম, দেয় তারলাম না, সরি, কিন্তু আরেক সময় আইলে দেখাবো ইনশাল্লাহ। ঠিক আছে। এটা রেট হলো ভাই 1,42,990 টাকা। এটা শুধু আপনার ব্লগ দেখে যারা আইবো, হ্যাঁ তুমি 1,30,000, 1,30,000। তারপরে যদি বেশি হয়ে জায়গা, হ্যাঁ আরো 1,000 কম 29,000, আরো 1,000 কম 28,000, আরো 1,000 কম 27,000, ওর আরো 2,000 কম 1,25,000। 1,25,000 পেয়ে যাচ্ছেন ডাবল ডোরের চমৎকার এই ফ্রিজটা। এরপর আরেকটু কথা আছে না, ওই ভাই ফার্স্টে কইছি আর একটু কমবো, আসলে আরো আয়ুক ওকে যে কমাবো ভাই। হ্যাঁ, সুলতান ডাইনার হপ্পার কথা। আচ্ছা আচ্ছা, মানে সুলতান ডাইনার বড় বার্থডে ডাইনাস এই ডাইনে জায়গায় থাকবো। আচ্ছা ঠিক আছে, পুরো ফ্যামিলি লেয়া ওই আর ওরকম কমামো। এখন যেটা দেখবো এটা হলো ভাই 3B0 GD EL মডেল একটা ফ্রিজ। আচ্ছা, এটা ইনভার্টার টেকনোলজি একটা ফ্রিজ ভাই। এটা হলো 18 সিফটির একটা ফ্রিজ। আচ্ছা, এটা হলো 341 লিটার গ্রোস আর 320 লিটার নিট। আচ্ছা, আর সবসময় ভাই এই যে সিফটি আমি কই দিয়েছে, আসলে সিফটি কিন্তু অল্টনে নাই, অল্টনে হলো লিটার। তারপর আমরা সবাই সিফটিতে কিনে অভ্যস্ত, এলে কিনি সিফটি। ঠিক আছে, এই হলো সিস্টেম। ওকে, এই ভাই দেখেন ভিতরটা অনেক সুন্দর। হ্যাঁ, এই বরফের খাচ্ছি মাছি এনে আসছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ ভাই এই যে ডিমের খাচ্ছি মাছি সব আছে, সবই আছে, সব আছে সব। ঠিক আছে, এটা এইগুলা কিন্তু ফ্লেক্সিবল ভাই, এগুলো আপনি খুলে ওয়াশ করতে পারবেন এরকম ভাবে। এই যে খুলে যাচ্ছে, হ্যাঁ খুললে আমি আবার লাগাইতে কষ্ট হয় ভাই। আচ্ছা আচ্ছা, এটা একটা 3B0 18 সিফটির ফ্রিজ। এইটাও ভাই 3B0। ও, এটা হচ্ছে ওই যে ডোরটা কি ভিন্ন? হ্যাঁ, এই যে ডোরটা ভিন্ন, এই ভিতরে একটু এগুলো একটু অন্যরকম দিছে। এই ভাই সিস্টেম মডেলটা কি জিনিস একই। এটা 500 টাকা কম। এটা হলো ভাই 47,990, এটা 47,490। এটা ডিসকাউন্ট দিয়ে ওই 38,000 না 39,300 না 800 না 800, আর এটা এবং 39,300। 39,300। হ্যাঁ ঠিক আছে। এখন যেটা দেখবো এটা হলো ভাই 3D8 GD EHDD। এইটা হলো একেবারে প্রিমিয়াম অল্টারনেট সবচেয়ে লেটেস্ট যে ফ্রিজ আছে না, এই লেটেস্ট ফ্রিজের ভিতরে ভাই একটা এটা হলো এই যে হ্যান্ড দেন সিস্টেম লক, বুস্ট কুলিং, সেট লেভেল, টাচ কন্ট্রোলার। হয় এটার ভিতরে কোনো কিছু নাই ভাই। এটা 18 সিফটির একটা, না সরি 19 সিফটির একটা ফ্রিজ। 19 সিফটি, এই যে সিফটিটাও বলে দিতেছেন ভাই। হ্যাঁ, যেহেতু সিফটি যে অনেকে আছে যে সিফটিটা আমি কিনে অভ্যস্ত, আমি সিফটি ছাড়া বুঝতে পারছি না, মানুষের সুবিধার জন্য তো এটা কইয়া দিই 348 লিটার আর 333 গ্রোস। এটা হলো ভাই 51,690 টাকা। এটি ভাই আসলে কোম্পানির থেকে তো আহামরি আমার ডিসকাউন্ট দেয় না। আপনি আইবেন বা যদি আইতে কষ্ট হয় ফোন দিবেন, ফোন দিয়ে জানবেন, জানি না এরপর রেট নেবেন যে ভাই রেটটা কত। যা ওই যে এটা মানে যেটা যে স্পেশালি জাস্ট কল মি, এটা তাহলে কই দেব ভাই রেট। ঠিক আছে, স্পেশাল রেটটা ঠিক দিলে বলে। এখন যেটা দেখবেন ভাই 3F5 GDX ইনভার্টার একটা ফ্রিজ। এটার ভিতরে ভাই এটা আছে, এটা আছে আমার কাছে। আচ্ছা, না আমার জায়গা নাই, রাখতারি নেই। এটা হলো ভাই এই সবচেয়ে মানে ফার্স্ট ফ্রিজের ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ। আর যদি স্পেশাল কোনো ফ্রিজ পছন্দ থাকে সেক্ষেত্রে নক করেন ভাইকে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ ভাই আমার আসলে এটা এই কালারটা আমার পছন্দ না। হ্যাঁ, আমার অন্য কালার পছন্দ। আমার ফোন দিবেন ভাই, দেখবেন দিতারি কিনা, চেষ্টা করবো ইনশাআল্লাহ দেওয়ার। এটা হলো ভাই 21 সিফটির একটা ফ্রিজ, ফার্স্ট ফ্রিজের ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ। হ্যাঁ, এটার রেট হলো ভাই আপনার 51,190 টাকা মনে হয়। আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে ভাই 42,800 টাকা আইবো। না সরি 41,800। 41,800। আর এটা যেটা দেখছি এটা হলো ভাই 3A6 GD EL মডেল একটা ফ্রিজ। এটা হলো ভাই নন ফ্রস্ট, দেখেন অস্থির একেবারে নন ফ্রস্টের মধ্যে। হ্যাঁ, ডোয়ারের দোকান ভাই, দেখেন না ডোয়ার দাও, মানে কি রাখবেন সব রাখতে পারবেন। আর এটা হলো ভাই এই যে এটা মনে ডিপটা ভাই একটু ছোট হয় নাকি? নন ফ্রস্টে ভাই ডিপ ছোট হয়, নন ফ্রস্টে ডিপ বড় হয় না। আপনি যদি
1.5 লাখ টাকা দাও নন ফ্রস্ট কিনেন, তাও ডিপ ছোট হইব, নরমাল হয়, বড় হয়। নন ফ্রস্ট যারা চালায় এরা নরমালি একটা ডিপ ইউজ করতে হয়, নাহলে একটু ডিপ আসলে হয় না। আর এটা হলো ডিপ কন্ট্রোলার হলো আলাদা, আর হলো নরমাল কন্ট্রোলার ভাই আলাদা। ও যে আচ্ছা আচ্ছা, ডিপের কন্ট্রোল আর নরমাল কন্ট্রোল আলাদা থাকবে। আর এই যে হলো ভাই চাইল্ড রুম, মানে এর ভিতরে যদি ওই মানে নরম নরম খাবার টাবার রাখা যায়, চকলেট মকলেট আনতে না বিজে রাখে না, এটা রাখতে পারবেন না, এর তো গ্লাসে। ঠিক আছে, এইটার রেট হলো ভাই এই যে আরেকটা দেখা দেই ভাই, সিস্টেম আছে দুই জায়গায়। আচ্ছা এই যে দেখেন এটা কি ভাই, এটা হলো ভাই বরফ আইসক্রিম। এটা হ্যাঁ না, বরফ দানিতে বরফ রাখবেন। অনেক আছে কি পুরো আমি এটা খুললাম বার করতে কষ্ট, আমি এটা ভাই করলাম। আচ্ছা, কেউ যদি বড় চাকা দিয়ে বরফ করতে চান এই নিচে করতে পারবেন। আবার এটা আমি ডাইলা ইউজ করতে পারবেন। ওই যে রাজুকে একটা ভাব আর এটা ম্যাম আনাইছে, হ্যাঁ তাইলে মনে করেন একটু ভাব ডাইলাম না কিছু সমস্যা দিয়ে একটু দেয়া দিল ভাই। এটা হলো ভাই ডিসকাউন্ট দিয়ে 49,900 টাকা। 49,000 রেট হলো 60,490 টাকা। আচ্ছা আচ্ছা, এখন যেটা দেখবো এটা হলো ভাই 2N5 GDX মডেল, GD EN মডেল একটা ফ্রিজ। EN মানে ভাই এই যে হ্যান্ড ডিজাইন হবে এরোগনিক লাইট, মানে এরকম টাচ কন্ট্রোলের মতো ডিজাইন। হ্যাঁ টাচ কন্ট্রোলের মতো ডিজাইন হবে, মাকা টাচ হইতো। এটা টাচ ছাড়া। হ্যাঁ এটা খুলে দেয় ভাই, দেখাচ্ছে এই যে দেখুন। এটা কি নন ফ্রস্ট নাকি? না না এটা ফ্রস্ট। আমাদের নন ফ্রস্টে ভাই দুই মডেল আছে, আর সব ফ্রস্ট। আর ডিপ হলো উপরে, নরমাল হলো নিচে। আপনার এখানে 60 ডয়ার ফ্রিজ নাই নাকি? না ডয়ার ফ্রিজ এই যে এটাই কইতে লইছিলাম ভাই, নিচে ডিপের কোনো ফ্রিজই নাই। ইভেন আমারে ফোন দিয়ে কোন জীবন ভাই আপনার কথা তো ভালো লাগছে ভাই, প্রেমে পড়ে গেছি, একটা নরমাল নিচে ডিপ ওয়ালা ফ্রিজ আইনা দেন, তাও আইনা দিতাম। আচ্ছা সব উপরে ডিপ? সব উপরে ডিপ ভাই, উপরে ডিপের যত ফ্রিজ আছে সবাই না দিতে পারবো, নিচে ডিপের ফ্রিজ আমি আনবো না ভাই। এটা আনেন না কেন? ওটা ভাই একটু ঝামেলা হয়ে যায়, কেন লাগা এখন ডিপে ওই যে ডয়ার হয়ে গেলে অনেক ফ্রিজ আছে কি ডয়ার ফ্রিজ, ডয়ারটা লাগা জায়গা, ডয়ারটা টানাটানি করলে আমরা তো বাঙালি মানুষ ধৈর্য সহ্য কম, দিচ্ছে একখান টান গেছে ভাঙ্গা, তখন কি ওইটা ভাঙ্গা গেলে ভাই কোম্পানির লোক তো ভাঙ্গা গেলে তার ওয়ারেন্টি দিব। কোন কোম্পানি আমার ওই ভাই আমার ফোন দিয়ে ভাই ভাঙ্গা গেছে তো এটা পাঠা দেন, কেমতে আমার নাকি টাকা রাখতে গেছে পাঠা তো পারবো না ভাই, তখন তো টাকা লাগবো, আমি তো ভাঙ্গা লাইছেন করবো ভাই, ওয়ারেন্টি দিচ্ছেন 4 বছর দেন, আমি কি লিখে আপনি ভাঙ্গা লাইছেন তুমি কেমন, তখন কোম্পানি টানা দিলে একটা ডয়ারের দাম অনেক বেশি হয়, তখন এইটা মানে আমার যে ভাই নিব এই ভাইয়ের লগে সম্পর্কটা আর কি কোনো দরকার নাই ভাই। একটা একেবারে আমার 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 লেগে এটা দামি কথা ভাই, টাকা তো কামাইতে আইছি, টাকা কামামো লগে ইজ্জত কামামো, সম্মানও কামামো। আমি রাস্তাতে গেলে আপনি যাতে আমার ডাকতে জীবন ভাই এদিকে এক কাপ চা খান, এই কথা কইতারেন, এইটাকে তো যাতে না খান হালার বা হালা যাচ্ছ আমার ঠলাইছে, এই কথা যাতে না হয় ভাই। ভাই এটাই মূলত মেন কথা আর কি। হ্যাঁ, আর ব্যবসা ভাই সবাই করে, কেউ 2 টাকা লাভ করে, কেউ 5 টাকা লাভ করে, লাভের কথা তো নিজের বউরেই কই না ভাই। আচ্ছা তাই তো, আর কাস্টমার তো বহুত দূরের কথা। তারপরে ভাই সব কাস্টমাররে অনেক সময় বিশ্বাস করে না ভাই, আমি মানুষ বিশ্বাস করি ভাই, বিশ্বাস করেন আমি অনেক সময় চাবান দেখা দিই ভাই, দেখেন আমি কটাতে কিনে আনছি, একেবারে হাঁচা কথা ভাই, একেবারে কসম করে গেলাম ব্যবসায় ভাই, আমি একটা ফ্রিজে ডেলিভারি ফ্রি দিয়া ঢাকার ভিত্তে 500 700 1000 এর বেশি আর লাভ করি না। আচ্ছা আচ্ছা, আর লাভটা একেবারে সীমিত। আয়া আবার অনেক সময় জোর করে আরো 100 টাকা কম দেয় ভাই, ভাই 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 লন লই ভাই, আল্লাহ ভরসা, আল্লাহ দিব, সমস্যা ঠিক আছে। হ্যাঁ যদি 100 টাকা দিয়ে খুশি না দিয়ে খুশি থাকে আলহামদুলিল্লাহ, ওকে ওই 100 টাকা দাম মানুষের খুশি কিনুন জানা ভাই, তারপরে দিয়ে যদি খুশি থাকে আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, এটা হলো ভাই 3X7 GDEL মডেল একটা ফ্রিজ, ওকে ঠিক আছে। এটা হলো ভাই 17 সিফটের একটা ফ্রিজ, 307 লিটার একটা ফ্রিজ। আচ্ছা ভাই বাইজা জায়গা ভাই, রাহনের জায়গা নাই যে। হ্যাঁ 307 লিটার একটা ফ্রিজ, 50-50 মডেল। এটা এটা হলো রেট হলো 45,490 টাকা, ডিসকাউন্ট দেওয়া ভাই রেট আইব আপনার 37,300 টাকা। আইলে কিন্তু আরো কমবো ভাই, এটা সব কইতাছি আয়া দেখবেন কমে কিনা। ঠিক আছে ভাই, তারপরে এখন যেটা দেখবেন হলো 2H2 GDEL মডেল, ইনভার্টার টেকনোলজি, ঠিক আছে। আর কালার দেখছেন ভাই সুন্দর না, এর কালারটা অস্থির একেবারে, সব আমগো অল্টনে কিন্তু কি একেবারে অস্থির লাগতেছে। হ্যাঁ অনেকে কয় যে 3D কালারের মতো লাগছে না, আসলে 3D কালারই খালি এইটাই 3D কালার, অন্যটি 3D কালার না হেরানো, সবটাই ভাই অল্টন সবটাই 3D কালার আছে। এই কারণে অল্টনটা কিন্তু মানুষ চয়েজেবল বেশি, সবার চয়েসই মানে অল্টনের মধ্যেই। যদি আপনি 100 করে যান 99 টাকা করে পাবেন অল্টন। এইবার উপরে ডিপ নিচে নরমাল, 60-40 দেখতে মনে হয় 40-40 আসলে 60-40 ফ্রিজ। ডিপটি নরমালটা মনে একটু বেশি, নরমালটা একটু বেশি, ডিপটা একটু ছোট। তারপরে এটা ভাই ভিতরের দিকে অনেক খোদা, ওমা দুঃখই আছে জি। আচ্ছা অনেক বিশাল। হ্যাঁ এটা সব সময় কি ভাই
আয়া দেখে কিনুন ভালো। রাইট। তারপরে যদি আপনি মনে করেন যে ভাই অনেক কাস্টমাররা দিছি ভাই আপনি আমার ছবি দিবেন বুঝতাছি না, শর্ট একটা ভিডিও করে দেন, তখন ভাই আমি এই যে খারাপ এই যে এরকম করে বা সুন্দর করে ভিডিও করে দেয় আমি পারে দেই। অনেকে যদি চায় এটা পারি। এটা হলো ভাই 43,990 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে আইবো আপনার 36,000 টাকা। 36,000 টাকা। অন যেটা দেখবেন এটা হলো ভাই 3B0 GDENDD ডিডি বলতেই ভাই ডিজিটাল ডিসপ্লে। আচ্ছা আচ্ছা। এটা আর অনেক ফিচার আছে ভাই, ফিচার কইতে গেলে ভাই অনেক দেরি হয়ে যাবে। কাস্টমার এত বড় ভিডিও দেখলে মানে দেখতে চায় না। আচ্ছা প্রাইসটা আমরা ধারণাটা আমার এটা দেখে ভাই, কারণ ওই যে কথাই ভালো লাগে ভাই, আপনার কথাটা আর কি অনেক মজা। আর সবচেয়ে বড় কথা কি ভাই, ভালো লাগার কারণ আছে, ভালো লাগার কারণ ভাই কেউ রে ঠকাই না ভাই, এটাই মূলত বিশ্বাসটা আর কি বড় কথা। কেউ রে ঠকাই না। তারপরে ভাই আপনি যদি মনে করেন যে না ও হয়তো 2 নাম্বার জিনিস বেচে, আপনি ভাই আহেন আয়া দেখেন আমার দোকানে চা নাস্তা এটা হলো ফ্রি ভাই। আচ্ছা আপনি এক কাপ চা খান না, সমস্যা কি, চা খান বিস্কুট খান, আসলে ভাই কি খাইবেন খান, খায়া আমার লাগে কথা কোন ভাই, কথা ভাই আল্লাহ আপনি দেখেন যে জন্য আপনি ফ্রিজটি দেখতেছি। আচ্ছা আচ্ছা দেখেন না ভাই, ঘুরতে তো অনেক জায়গা জানেন, আইলেন শোরুমে একটু ঘুরে ঘুরে গেলেন, দেখলেন ভাই আতে হতে দেখলেন। আসলে ভাই আপনার ভিডিও দেখার পরে দেখা গেছে অন্যান্য ভিডিও দেখে আর কি, সবার আগে আপনার ভিডিওটা আর কি দেখে সবাই। তো আতে হতে দেখে যদি ভালো না লাগে ভাই নিবেন না, সমস্যা কি আছে ভাই। আমি আড্ডা প্রিয় মানুষ, ঢাকাইয়া মানুষ তো ভাই আড্ডা দিতে পছন্দ করি। আপনি আইবেন, আপনার লগে আমার মহব্বত হইব, কথাবার্তা হইব, ভালোবাসা বাড়বো, এটাই কিন্তু ভাই মূল, এর বেশি কিছু না। আর এটার লেগে স্পেশালি আমার কল দিবেন, আমি রেড করে দেব, মানে ডিজিটাল ডিসপ্লে গুলো স্পেশালি কল দিতে হইব। আর এটা হলো ভাই 3D7 GDEL মডেল এক পিস। এটা ভাই অনেক বড় ভাই, এটা হলো 2050 ভাই, দেখতে মনে হইতাছে আলাদা বাইকটা, ঠিক আছে বাইকটা দেখা যায় একেবারে এমনি বড় পাশে আর কি, বিশাল অনেক মানে এই কোম্পানি দিবেন যারা, লাইটও আছে, ডিপো লাইট আছে। আচ্ছা এগুলো দেখছেন ভাই, তাহলে কি মোড়া করছে। আচ্ছা হেভি আর কি। এই একটা ফ্রিজের লেগে ভাই এক কাস্টমার 7 দিন বলেছে ভাই 3D7টাই আইনা দেন, ওইটাই লাগবো। হ্যাঁ আইনা দিছি, অনেকে আছে ভাই এরকম ওয়েট করে। হ্যাঁ এর কালার আছে ভাই। হ্যাঁ আচ্ছা এটা হলো ভাই 48,690 টাকা, ডিসকাউন্ট দিয়ে আইবো 39,992 টাকা। 39,992, ঠিক আছে। এখন যেটা হলো 3X7 GDEHDD, এটাও ডিজিটাল ডিসপ্লে, এটা হলো 48,490 টাকা। ওখানে এটা ওয়েবসাইটে ভাই আরেকটা আছে 47,990 টাকা। অনেক কাস্টমার কই তারে ভাই আপনার 500 বেশি গেলেন কে। হ্যাঁ ওইটা ভাই দেখবেন কি ওটা লেখা আছে নন ইনভার্টার, আর এটা ইনভার্টার আছে, এই কারণে 500 টাকা বেশি। এটার লেগে আমার কল দিবেন, রেড করে দেব। আর এটা হলো ভাই 2A7 GDEL মডেল একটা ফ্রিজ। আচ্ছা এটা কিন্তু একবারে মানে শর্ট ফ্রিজ। হ্যাঁ এটা হলো শর্ট ফ্রিজ, ঠিক আছে। এটা হলো শর্ট ভাই, এটা হলো। আর এই যে এই নন ফোর্স যে ফ্রিজগুলো আছে না ভাই, এটা হলো কন্ট্রোলার দুইটা হয়। এটা নন ফোর্স? হ্যাঁ নন ফোর্স, ডিপে একটা কন্ট্রোলার, নরমাল ওই যে নরমাল একটা কন্ট্রোলার। এগুলোর মধ্যে তো বরফ হবে না? না বরফ হবে না ভাই, এটা হলো টোটালি হাওয়া থাকবে, হাওয়া। আচ্ছা ঠিক আছে। এটা কালার একটা আছে, ব্লু কালার আছে, এই কালারটা অস্থির পার্সোনালি। এটা নতুন আইছে ভাই, এই হলো নতুন ব্লু টুলু, এটা আগের দিনের কালার আছে। হ্যাঁ হ্যাঁ ওই আছে, কোম্পানি দেয় বেশি। আচ্ছা আচ্ছা। আর এটা হলো ভাই আপনার ডিসকাউন্ট দিয়ে আইবো 33,000 টাকা, আপনার রেট হলো 39,990 টাকা। 33,000 টাকা। আর এটা হলো ভাই 2A3 GDEH মডেল একটা ফ্রিজ। EH মডেল। আচ্ছা এটা হলো উপরে হলো নরমাল, না উপরে ডিপ নিচে নরমাল। আপনার তো নিচে কোনো ডিপ নাই? না নাই। আচ্ছা ওরে ভাই আমি আপনাকে ই করি যে আপনি নিয়ে এলো না, কারণ কি একটা ফ্রিজ কিনা যদি ভাই খালি দোকানদার বেচনের লিয়া তো ভাই কই বই, তারপর আপনি বুঝা কিনেন। আবার অনেকে আছে না যে ভাই এই আপনার দোকানে ফ্রিজটি পছন্দ হয়নি, আমি অমুক দোকানে ফ্রিজ দেখছি, আমার ওটা তো পছন্দ হয়েছে ভাই, ওটা কিন্তু হ্যাঁ আমার দামটা মনে হইতেছে বেশি হয়ে যাচ্ছে, আমি তো কম এত কিছু ইন্টারনেট জগৎ বুঝি কম, আপনি আমার কল দেন ভাই এটার রেটটা কত, অরিজিনাল রেটটা কত আছে, আমি কই দেব ভাই এত আছে। আবার আমি অনেক সময় কাস্টমার যাতে না ঠকাই তার আমি এরাও জিগে ভাই আপনি কিছু মনে না করলে আমি একটা কথা জিগে পার্সেন্টেজ কত দিছে, যদি দেখি যে 10 দিয়ে দিছে তাহলে কম ভাই খুব দিয়ে দিছে, আপনার পার্সেন্টেজ 18 না দোক 16 দোক, ঠিক আছে 2% বেশি খাক সমস্যা নাই, যেহেতু আপনার ওটা পছন্দ হয়েছে। আর আমি সবসময় একটা কথা বলি, ফ্রিজ কিন্তু ভাই একদিন দুদিনের জিনিস না, এটা আপনার 12 বছর পর্যন্ত গ্যারান্টি আছে, 12 বছর চালাবেন, এরপরে ভাঙ্গা নেবেন, হালা নেবেন, বেচে নেবেন, যেটা মন সেটা করেন, কিন্তু পছন্দের মনে যেটা টানে ভাই আপনি এটাই কিনেন। আর আমার থেকে কিনতে হবে এমন কোনো কথা নাই কিন্তু ভাই, যেখানে ভালো লাগে হ্যানতে কিনেন।
আর এটার রেটটা হলো ভাই 36,290 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে এবং 29,700 টাকা। আরেকটা কিন্তু দেয়াইছি ভাই 27,800 টাকা, আর এটা 29,700 টাকা, 2000 টাকা বেশি খালি এই যে ডোরের। আচ্ছা, ডোরের ডিজাইনটার কারণে আর কিছু না ভাই। ভাই এটা হলো 146 লিটারের ডিপ, এটা হলো একটা আছে ভাই সব ডিপ দিকে দেখা যায় খোলা খুলে রাখছেন একদম। হ্যাঁ হ্যাঁ ভাই, কুরবানি উপলক্ষে নাকি এগুলা? আরো আছে ভাই, ওই যে ফ্যানের হেডে হরালাম, এখন আরেকটা 300 লিটার দিব ভাই। আচ্ছা আচ্ছা, দেখেন কত ফ্রিজ নিয়ে আসছে, জায়গা নাই লেখা তুইতারি না। এটা হলো 146 লিটার, 145 লিটার, 1D4 GDEL মডেল, LX বলতে কি লাইট হবে, আর GDEL মডেল লাইটে মনে ওটা লেখা আরো 500 টাকা ভাই কম। ওটা হলো 29,990, এটা 30,490। আচ্ছা, এটা লেখা ভাই আমার কল দিবেন, ডিপের লেগে রেট করে দেবো। এটা হলো 35,490। আচ্ছা, 205 লিটার কালার আছে ভাই। এটা হলো 255 লিটার, এটা হলো 40,490। আর একটা আছে 39,990, ওটা হলো নন ইনভার্টার। আর এটা আমার কাছে আছে ইনভার্টার। এটার ভিতরে হলুদ আছে, এটা হলুদ আছে, ব্লু আছে, কালা আছে, নীল আছে, হলুদ আছে, কি লইবেন সবই আছে, সবই কালার আছে। কোম্পানি আমার মাঝে মাঝে কোম্পানির কই স্যার কালার দিয়ে তো আমার তো কুলে ধরতেছেন না, আচ্ছা কি করুন আপনার একটা কালার বক্স দিয়ে দিই, আপনার কাস্টমার কই বললো পারবেন না এই মনে করেন, হ্যাঁ হ্যাঁ ওইটা দিয়ে আপনি চয়েস করে দিয়ে দিবেন। তো এইটাই ঠিক আছে, ঠিক আছে এই সিস্টেম। আর একটু নীতিকতা করে দিই ভাই, রাইট, আয়েন যাচাই বাছাই করেন এরপরে নেন। সবাই অথেন্টিক মাল বেচে ভাই, এই রোডে যারাই বেচে সবাই অথেন্টিক মাল। অনেকে ভাই কয় অথেন্টিক প্রোডাক্ট না, সবাই অথেন্টিক প্রোডাক্ট সেল করে ভাই। আমি অথেন্টিক প্রোডাক্ট সেল করি না, আমি আনঅথেন্টিক করি। আর সবাই অথেন্টিক করে না, আমি অথেন্টিক করি, সবাই আনঅথেন্টিক করে না, সবাই অথেন্টিক প্রোডাক্ট সেল করে। আপনি জানতে ভালো লাগে হ্যান্তে কিনেন। ফ্রেন্ডস, এই ছিল মোটামুটি আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভাইয়া যাওয়ার আগে আপনি সব লোকেশন আবার ক্লিয়ার করে দেন। আমার সব লোকেশন তো ভাই এরা সবাই চিনে, তারপরে একটু কে দিই। আমার সব লোকেশন হলো ভাই যাত্রাবাড়ি, ধলপুর রোড, আল করিম হাসপাতালের সাথে ইসলামী হাসপাতালের একটু পূর্ব দিকে, আচ্ছা পশ্চিম দিকে, মানে একটু পূর্ব দিকে তাকাইলে, মানে ইসলামী হাসপাতালের দিকে তাকাইবেন, গেরিটা একটু ব্যাখ্যা করবেন, দেখে নেবেন আমার শোরুম। অনেক সময় আমি থাকি, অনেক সময় আমার ছোট ভাই থাকে, অনেক সময় ওরও ছোট ভাই থাকে, তো থাকে ভাই, কোনো সমস্যা নেই। আপনি বিনা সংকোচে আইবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, ভালো লাগলে নিবেন, না ভালো লাগলে বাইরে লেগে খালি দোয়া করবেন। ওকে, তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।